প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। ভিডিও অটোমোবাইল জন্য আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মহিউদ্দিন। আজকে আমি আপনাদের জন্য চমৎকার একটি খবর নিয়ে এসেছি। মাত্র কিছুদিন পূর্বে এই গাড়িটি বাংলাদেশে লঞ্চ করেছে আইশার প্রো 5016 এইচডি ট্রাকটি। তো আজকে আমরা এই ভিডিওতে গাড়িটির টেকনিক্যাল স্পেসিফিকেশন, ডাউন পেমেন্ট, কিস্তি এবং যাবতীয় তথ্যাবলীগুলো জানবো। তো প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলে একদমই নতুন, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। চলুন এখন আমরা বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা গাড়িটির কেবিনের বাইরে যে ডিজাইন সেটা আমরা আপনাদেরকে দেখাইছি। এই গাড়িতে খুবই আরামদায়ক এবং লাক্সারিয়াস কেবিন ইউজ করা হয়েছে এবং এই গাড়িটির টেকনোলজি হলো BS3 টেকনোলজি এবং সবচেয়ে মজার বিষয় হলো এই গাড়িতে 2 বছরের ওয়ারেন্টি আছে এবং আনলিমিটেড কিলোমিটার, অর্থাৎ কিলোমিটারের উপর কোনো কাউন্ট করা হবে না। গাড়িটিতে 2 বছরের ওয়ারেন্টি রয়েছে। তো চলুন আমরা কেবিনের ভিতরে যে ইন্টেরিয়র রয়েছে সেগুলো আমরা দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটির ভিতরে আমরা দেখাচ্ছি, এটা হলো স্টিয়ারিং হুইল, খুবই চমৎকার একটি স্টিয়ারিং হুইল এবং খুবই কমফোর্টেবল ড্রাইভার সিট ও হেল্পার সিট এবং পিছনে রয়েছে স্লিপার সিট, যেখানে ড্রাইভার এবং হেল্পার খুব ইজিলিভাবে আপনার রেস্ট নিতে পারবে। খুবই চমৎকার একটি প্রশস্ত জায়গা রয়েছে এবং যে ড্রাইভার যে সিট রয়েছে সেখানে খুব সহজভাবে দুইজন বসতে পারবে এবং পুরো কেবিনটিতে একটি চমৎকার প্রশস্ত জায়গা রয়েছে যাতে আপনি ইজিলি ড্রাইভ করতে পারবেন এবং এই গাড়িতে 6 গিয়ার রয়েছে, অর্থাৎ সামনে 6টি গিয়ার এবং একটি রিভার্স বা ব্যাক গিয়ার রয়েছে। প্রিয় দর্শক, এখন আমরা গাড়িটির টেকনিক্যাল বিষয়গুলো জেনে নেব। গাড়িটির মডেল হলো আইশার প্রো 5016 এইচডি এবং ইঞ্জিন টাইপ হলো 6 সিলিন্ডার E683 BS3 TCI ডিজেল ইঞ্জিন এবং গাড়িটির সর্বোচ্চ হর্স পাওয়ার হলো 154 হর্স পাওয়ার এবং সর্বোচ্চ আরপিএম হলো 2400 আরপিএম এবং গাড়িটির সর্বোচ্চ টর্ক হলো 600 নিউটন মিটার এবং ক্লাসের ডায়া হলো 352 মিলিমিটার। গাড়িটির গিয়ারবক্স হলো ET90 S6। গাড়িটির গিয়ার সংখ্যা হলো সামনে 6টি এবং পিছনে 1টি। গাড়িটির চেসিস টাইপ হলো সি চ্যানেল স্ট্রেট টাইপ ডোমেক্স চেসিস 230x76 মিলিমিটার এবং এর ব্রেক সিস্টেম হলো রেডিয়াটাল ডুয়েল সার্কিট ফুল এসকেমিয়ার্স ব্রেক সিস্টেম। গাড়িটির সামনের সাসপেনশন সিস্টেম হলো সেমি ইলিপ্টিক্যাল লিপ স্প্রিং টাইপ এবং ডাবল অ্যাক্টিং টেলিস্কোপ ফ্রন্ট শক অ্যাবজর্বার এবং পিছনের সাসপেনশন সিস্টেম হলো সেমি ইলিপ্টিক্যাল লিপ স্প্রিং এবং গাড়িটির স্টিয়ারিং হলো পাওয়ার সিস্টেম। এর সর্বোচ্চ গ্রেডিয়াবিলিটি হলো 38% এবং সর্বোচ্চ গতি হলো 87 কিলোমিটার। গাড়িটির জ্বালানির ট্যাঙ্ক হলো 220 লিটার বা 395 লিটার, দুইটাই হয়ে থাকে। গাড়িটির ব্যাটারি হলো 24 ভোল্ট। গাড়িটির চাকার সাইজ হলো 10x20 16 ফিয়ার রিপ প্যাটার্ন এবং গাড়িটির কার্গো বডি, অর্থাৎ গাড়িটি 3 মডেলে পাওয়া যায়, 18 ফুট, 20 ফিট এবং 24 ফিট, আপনি যে কোনো বডিতে নিতে পারবেন। গাড়িটির হুইল বেস হলো 4300 এবং 20 ফিটের জন্য হলো 4800 এবং 24 ফিটের জন্য হলো 5340 এবং গাড়িটির সর্বোচ্চ দৈর্ঘ্য হলো 7879 mm, 8489 mm এবং 9889 mm। গাড়িটিতে 3টি ফ্রি সার্ভিস রয়েছে। এছাড়াও আপনারা যাবতীয় তথ্যাবলী ভিডিওটির ডেসক্রিপশনও দেখতে পারবেন, আপনি চাইলেও সেখান থেকে গাড়িটির বিস্তারিত জেনে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।